আসসালামু আলাইকুম। এই তো বাজুরিকা পাখির যে ২টা বাচ্চা বেঁচেছিল, সেই বাচ্চা ২টা কিন্তু অনেকটা বড় হয়ে গিয়েছে। আর পাখির বাচ্চা ২টা কিন্তু হাঁটাও শিখে গিয়েছে। মানে অল্প, অল্প হাঁটতে পারছে। এখনও পুরো পা দিয়ে হাঁটতে পারছে না, বুক ঘেঁষে, ঘেঁষে হাঁটছে। এই তো। আর বাজুরিকা পাখি ২টাকে যদি ওদের মায়ের কাছে রাখছি, তাহলে ওদের মা প্রচুর পরিমাণে আক্রমণ করছে। ডানা থেকে তারপরে হচ্ছে মাথা থেকে রক্ত বের করে সেই রক্তটা আবার সে পাখি নিজেই খাচ্ছে। এমন কেন করছে আমি জানি না। কারণ আমি এর আগে তো বাচ্চা পুষিনি বা কোনো পাখিও পুষিনি। তার জন্য যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখবেন। আর ভিডিওটা যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।